রেস্টুরেন্টে গেলে চিকেনে যে সমস্ত মেনুগুলো আমরা অর্ডার করে থাকি তার মধ্যে কিন্তু কড়াই চিকেন অন্যতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল কড়াই মশলা দিয়ে দারুণ স্বাদের কড়াই চিকেনের রেসিপি, তাও চিকেনটা আগে থেকে ম্যারিনেট করার ঝামেলা ছাড়াই। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের আমাদের স্পেশাল রেসিপি কড়াই চিকেন। হ্যালো ফ্রেন্ডস, আমি পৌশালী রায়। আমার চ্যানেল বাহারি ব্যঞ্জনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চেষ্টা করি নিত্য নতুন মুখরোচক এবং স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করার। এই ধরনের রেসিপিগুলি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশের যে ছোট্ট বেল আইকনটি আছে সেটিকে অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। কড়াই চিকেন বানানোর জন্য প্রথমে একটা ননস্টিক প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো অলিভ অয়েল। আপনারা চাইলে অলিভ অয়েলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ মতো পেঁয়াজের পাপড়ি। এখানে পেঁয়াজের পাপড়িগুলোকে আমি কিউবস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। 30 সেকেন্ড পর অ্যাড করে দিচ্ছি একটা ক্যাপসিকাম। একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে আমি কিউব করে কেটে নিয়েছি, সেটা এবার পেঁয়াজের সাথে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। ফিরে এলাম 1.5 মিনিট পর। আমাদের পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবারে এটা আমি প্যান থেকে তুলে নিচ্ছি। সেম প্যানের মধ্যে আমি আরও 1 টেবিল স্পুন মতো অলিভ অয়েল অ্যাড করে দিলাম। অলিভ অয়েল বেশি গরম করার প্রয়োজন হয় না, তাই অল্প গরম হওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি 1/2 টিস্পুন মতো জিরে। দিচ্ছি 2টো শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে 4টে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি ফাইনলি চপ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। পেঁয়াজের কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল স্পুন মতো জিঞ্জার গার্লিক পেস্ট। এবারে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি এটাকে আমি ভেজে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। আদা, পেঁয়াজ, রসুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন। এখানে আমি প্রায় 750 গ্রাম মতো রেগুলার কাট চিকেন নিয়েছি। আমি উইথ বোন চিকেন পিস নিয়েছি, সেগুলো এবার দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করে আমি রাখিনি। হাই ফ্লেমে চিকেনটাকে আমি 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। এই কড়াই চিকেন বানানোর জন্য কিন্তু চিকেনকে আগে থেকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন পড়ে না। ফিরে এলাম 6 মিনিট পর। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন রেড চিলি পাউডার আর 1 টিস্পুন কোরিয়ান্ডার পাউডার বা ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোর সাথে মাংসটাকে আরও 5 মিনিট মতো আমি ভালো করে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। আমি কিন্তু এখনও চিকেনের মধ্যে লবণ অ্যাড করিনি। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। 2টো বড় সাইজের টমেটো আর 3টে কাশ্মীরি লাল লঙ্কাকে গরম জলে ভিজিয়ে রেখে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু আমি কষিয়ে নেব। খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এটা তেল ছাড়তেও শুরু করেছে। 15টা কাজু বাদাম আর 2 টেবিল স্পুন টক দইকে আমি মিক্সার জারে স্মুথলি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখা আছে। খুব ভালো করে সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। ফিরে এলাম আরও 5 মিনিট পর। এখন আমাদের চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর এটা প্রচুর পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। যত ভালো করে কষিয়ে রান্না করা যাবে আমাদের কড়াই চিকেনের টেস্ট কিন্তু ততই ভালো আসবে। প্রায় 1.5 কাপ মতো ফুটন্ত গরম জল অ্যাড করে দিলাম। আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি রেখে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য। চিকেনটা ফুটছে, এদিকে আমরা কড়াই চিকেনের জন্য একটা স্পেশাল কড়াই মশলা রেডি করে নেব। তার জন্য একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম 10-12টা গোলমরিচ, 1 টিস্পুন জিরে, 1 টিস্পুন মৌরি, 1 টিস্পুন ধনে, 3টে শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। ফ্লেমটা কিন্তু একদম লোতে করা থাকবে। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। সুন্দরভাবে মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা করে এটার একটা স্মুথ পাউডার আমি বানিয়ে নেব। ফিরে এলাম 7 মিনিট পর। চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই কড়াই চিকেন আমি রুমালি রুটির সাথে সার্ভ করেছি, যার রেসিপি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে। আমরা যে কড়াই মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এই কড়াই মশলাটা কিন্তু আমরা কড়াই পনিরেও ইউজ করতে পারি। আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো শাহি গরম মশলা। সমস্ত টেস্টকে ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো চিনি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই হোমমেড কড়াই মশলাটা আমরা একটা এয়ারটাইট কন্টেনারে অনেক দিন অবধি খুব ভালোভাবে স্টোর করে রাখতে পারি।
আমার চ্যানেলে আরও অনেক চিকেনের রেসিপি দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর ওপরের আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। 1 মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। আমাদের কড়াই চিকেন কিন্তু এখন অলমোস্ট ডান। প্রথমে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াই চিকেনের টেস্টকে আরও এনহ্যান্স করার জন্য অ্যাড করে দিলাম 1 টেবিল স্পুন মতো কসুরি মেথি। কসুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে তারপর হাতে করে ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি ফ্লেভারফুল কড়াই চিকেন, যার স্বাদ রেস্টুরেন্টের কড়াই চিকেনকেও কিন্তু হার মানাবে। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আপনার ফ্রেন্ডস ও রিলেটিভসদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করার রিকোয়েস্ট রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।